গুড মর্নিং ফ্রেন্ডস। এখান থেকে দিনটা শুরু করলাম। এখন বেলা হয়ে গেছে, সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে আর সব সকালের কাজ কিছু হয়ে গেছে। এবার রান্না বসাচ্ছি আমি, সেই জন্য দেরি হয়ে যাচ্ছে সকালটা। এখন তো পুজো বাড়ি আমার বাপের বাড়িতে চলছে, তার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, রোজ করতে থাকবো। এখন তোমরাও দেখো, ভালো লাগবে আশা করি। আবার চলো এখন রান্না বসাই, দেখা হবে আবার। করাও ইজি। দই আর দই দিয়েছি, আর কাঁচা লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা আর পেঁয়াজ পেঁয়াজ একসঙ্গে করে এটা মিক্সিতে দিয়ে আর ওটার সঙ্গে মিশিয়ে নিয়ে একটু আদা দিয়ে ব্যাস নুন মিষ্টি দিলে হয়ে যাবে। কত ইজি ভাবে করা যায়, চেষ্টা করছি। ততক্ষণ এদিকে কাজগুলো সারি। এই সময় রান্নার মাসিটা চলছে করার জন্য। আমরা খেতে বসে গেছি, এখন প্রায় 2টো বেজে গেছে। যা হয় শেষ করতে দেরি হয়ে গেছে, দুবেলার একসঙ্গে করে রেখে দিলাম। এবার আমরা খেতে বসছি।
খাওয়া হচ্ছে ভালো ভালো, সেই জন্য বাড়িতে আজকে ঝোল ভাত। কেটারিং এর খাওয়া তো, ওই জন্য বাড়িতে ঝোল ভাত করে দিচ্ছি। সন্ধে হয়ে গেল, এবার চা নিয়ে একটু বসেছি, তোমাদের সামনেই বসলাম। সকাল থেকে তো দৌড়ঝাঁপ চলতেই থাকে যতক্ষণ না একটা রান্নার লোক পাচ্ছি। রান্নাঘরে গেলে না আর কোনো দিকটা কাজ হয় না, কিছু মানে অন্য কিছু করাও যায় না, ভিডিও করতেও অসুবিধে হয়। তো হোম ডেলিভারি খাবারও ঠিক খেতে পারি না সেভাবে। আগে একটা বেশ ভালো হোম ডেলিভারি ছিল, তখন আনানো যেত। সেটা এখন বন্ধ হয়ে গেছে। তা বেশ ঠান্ডার আমেজ এসে যাচ্ছে, এবারে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে। শীতকাল আসছে, এবারে ঘোরাঘুরিও বাড়বে লোকের সবাইকারে, তখনই মনে হবে এখানে যাই ওখানে যাই শীতকালে একটু একটু হয়। আমাদেরও যে স্কটিশের গ্রুপে আমরা আছি, ওদের স্কুলের গ্রুপে আমরা তো পিকনিকে যাই, কোথাও একটা যাওয়া হয়। প্লাস আমাদের লেডিস গ্রুপ থেকেও হয় পিকনিক বা কোথাও একটা যাওয়া। কদিন আগে আমার বন্ধুরা সব গেছিল সিনেমা দেখতে, তবে আমি ইদানিং একদম সিনেমা দেখতে ভালো লাগে না ওই জন্য আমি আর যাইনি। ওখান থেকে আবার আমাদের এক বন্ধু, খুবই কাছের বন্ধু চৈতি, ওর ছেলের একটা ওই খাবারের এই করেছে, শপ করেছে, রেস্টুরেন্ট টাইপ। সেইখানে ওরা সব গেছিলো, আমি মিস করে গেছি, আমার সেদিন যাওয়া হয়নি। যাবো একদিন তো নিশ্চয়ই। সবসময় ঘোরাঘুরি লেগেই আছে আমাদের বন্ধুদের গ্রুপে, সবগুলোতে হয় না, নানারকমভাবে আটকে যাই মাঝে মাঝে আর এখন তো আমার পুজো বাড়ি চলছে, পরপর পরপর চলে ইচ্ছে। এই জগদ্ধাত্রী পুজো হয়ে যাবে, তারপরে এখন মোটামুটি আর কিছু পুজো নেই আমাদের। কোথাও বেরোচ্ছ নাকি? হ্যাঁ, এখন বেরোবো একটুখানি। সাদা তেল নেই বলছে, আর সকালে লাগবে না, এখন লাগবে রাত্রিরে ট্রেনে দিই। আর কুচকাজ কিছু আছে, তারপর একটু হাইটে আসতে পারলাম, সন্ধ্যেবেলা ঝাঁটতে যাই, পর হাফ এন আওয়ার কি 45 মিনিট তো ঘুরে আসছি, তো দেখা হবে। কালকে ছট পুজো ছিল, প্রচণ্ড রাস্তা দিয়ে মানে সেই মানে কত যে লরি যাচ্ছে আর সে গান বাজছে। আগে এটা ভোর রাত্রিরে শোনা যেত, এখন এবার সন্ধ্যা থেকেই দেখছি হচ্ছে, বিকেল থেকেই প্রায় চলছে লরিগুলো। তবে কাল গেছিলাম, রাস্তায় জ্যামটা পাইনি, এটাই যা। কালকে তো বললো ব্যাংক ট্যাঙ্কও ছুটি ছিল ছট পুজোয়, সবাইকারই একটা করে তো অকেশন আছে, সেই অনুযায়ী সব কিছুই চলছে। যাই হোক সব চলছে। এখন একটু রান্নাও বাকি আছে, সেগুলো শেষ করতে হবে, সকালে পুরোটা শেষ করতে পারিনি, সেগুলো করবো। আর একটু এয়ার ফ্রায়ারে চিকেনও বলছে খাবে, চিকেন ওই এই মতো তন্দুরি মতো করে দেবো। খুব সুবিধা হয়েছে, এটা আমার ছেলে বৌমা দিয়েছে, এটা খুব কাজের, সত্যি কথা, একদম উইদাউট তেল, মানে ভাবাই যায় না।
মানে জাস্ট একটা তুলির মতো ব্রাশ আছে, এই ব্রাশটা দিয়ে একটু জাস্ট ওপরটা লাগিয়ে দিলেই হয়ে যায়। খুব ভালো জিনিসটা। বৌমাও বললো তাই যে বাবা তো ভাজাভুজি খেতে ভালোবাসে, আমার আলু ভাজাও খুব ভালো হয়। আমি কদিন আগেই করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম উইদাউট তেল। দেখতে একটু শুকনো হয়েছে বেগুন ভাজাটা, সেই তেল জবজবে সেটা হয়নি, কিন্তু একদম বলছে, ও তো খেয়ে বললো একদম নরম হয়েছে, খুব ভালো হয়েছে। ভালো বেরোচ্ছে মানুষের, এখন তো তেল খাওয়াটাও অসুবিধে লোকের, বারণও করছে ডক্টররা খেতে, সেই জিনিস ভালোই কাজের জিনিস খুব। অনেক কিছু কাজ আছে, এখন আসছি, আবার দেখা হবে। এয়ার ফ্রায়ারে এটা বসাচ্ছি, চিকেনটা সকাল থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দই দিয়ে আর মশলাগুলো দিয়ে। এখন এই জাস্ট উপরে তেলের এই ব্রাশটা দিয়ে একটু একটু তেল দিয়ে দিচ্ছি, বাস হয়ে যাবে। 20 মিনিট লাগলেই মোটামুটি হয়ে যায়। কোনটা কত ডিগ্রি লাগবে ওতে ছবিগুলো দেওয়া আছে, টাইমারটা এখানে দেওয়া আছে, 20 মিনিট দিয়ে দিলাম। আরে দেখো তৈরি হয়ে গেল চিকেন তন্দুরি। হ্যালো বন্ধুরা, দিনের শেষে আবার একবার চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে, ব্লগটাকে আজকের মতো শেষ করতে। আর সারাদিন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যা যা করেছি সারাদিনে সব কিছু তোমাদের শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন সঙ্গে থেকো, পাশে থেকো, আবার দেখা হবে একটা নতুন দিনে। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এটাই আমি চাই। আজকের মতো আসি, টাটা।